আমরা আছি ওয়ালমার্টের চকোলেট আইলে, আর আমরা $10,000 দেবো যে আমাদের ফেস্টিভ্যাল কিনবে। তাই এখন আমরা কিছু কেনার অভিনয় করি। ওই দেখো একজন আসছে। করো, দেখছে ও ফেস্টিভ্যালস বার দেখছে। ও তো চলে গেল। আর একজন আসছে। দূর বাবা। ও চ্যান্ডেলার, আমরা একজনকে পেয়েছি। এসো। এক্সকিউজ মি, কেমন আছেন? মিস্টার বিস্ট। তাহলে আপনি আমার চ্যানেল দেখেছেন? হ্যাঁ নিশ্চয়ই মিস্টার আপনার বিস্ট। কি সন্তান আছে? হ্যাঁ। ওরাও কি চ্যানেল দেখে? হ্যাঁ দেখে। আর একদম এনার মতো প্রত্যেক দিন পরে 30 দিন পর্যন্ত একজন যে ফেস্টিভ্যাল কিনবে আর কিউআর কোড স্ক্যান করবে সে পাবে $10,000। আমাদের চকলেট বার কেনার জন্য এই নিন $10,000। না আমার সাথে মজা মজা করো না। নয়। তুমি সত্যিই খুব ভালো।